আমরা Recording in progress. ষষ্ঠ অধ্যায়ের আজকে এসব ধারণা নেব অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এর উদ্দেশ্য। এয়ার কন্ডিশনিং যে সিস্টেম গুলো সম্পর্কে আমরা ধারণা পেলাম, সেটা অটোমোবাইলে ব্যবহার করা হয় কেন, এর উদ্দেশ্যটা কি। সাউন্ড হচ্ছে, মিউট করো। একটি গাড়ির অভ্যন্তরে হিমায়ন বা কুলিং ক্ষমতা সৃষ্টি করে গ্রীষ্মকালে আরামদায়ক পরিবেশ সৃষ্টি করা যায়। শীতকালেও হিটিং ক্ষমতা প্রয়োগ করে ওয়ার্ম বা গরম অনুভূতি সৃষ্টি করা যায়। তো উদ্দেশ্যটা হলো যে গ্রীষ্মকালে অর্থাৎ যে সকল দেশে গরম বেশি, গ্রীষ্ম প্রধান দেশ, সেসব দেশে গ্রীষ্মকালে গাড়ির ভিতরে, অটোমোবাইলের ভিতরে একটা আরামদায়ক পরিবেশ সৃষ্টি করার জন্য এই এয়ার কন্ডিশনিং ব্যবস্থা গড়ে তোলা হয় বা ব্যবস্থা করা হয়। তেমনি ভাবে শীত প্রধান দেশে বা শীতকালেও অটোমোবাইলের ভিতরে হিটিং বা ওয়ার্ম করে বা গরম করে আরামদায়ক পরিবেশ সৃষ্টি করা যায়। তাহলে উদ্দেশ্য একটাই, অটোমোবাইলের বা যানবাহনের বা গাড়ির অভ্যন্তরে যে লোকজন থাকবে বা যাত্রী থাকবে, তাদের পরিবেশটা আরামদায়ক করা হলো অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এর উদ্দেশ্য। এছাড়া যদি ব্যাপকভাবে আমরা একটু চিন্তা করি, যে যাত্রী বহন ছাড়াও যেসব যানবাহনে বিভিন্ন ধরনের মালামাল বহন করা হয়, যদি পচনশীল কোনো দ্রব্য হয় অথবা এমন কোনো দ্রব্য পরিবহন করা হয় যেটা সাধারণ বায়ুমণ্ডলীয় তাপমাত্রায় নষ্ট হয়ে যায়, সেসব ক্ষেত্রেও প্রয়োজনে সেই অটোমোবাইলের ভিতরে, সেই পরিবহন ব্যবস্থার ভিতরে একটা নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা সৃষ্টি করে সেই তাপমাত্রা নিয়ন্ত্রণ করা বা রক্ষা করা সম্ভব। শীতকালে এটি গরম বাতাসের প্রয়োজনে ইঞ্জিনের কুলিং সিস্টেমটি হিটিং কার্যক্রম সম্পন্ন করে। এখানে যদি আর একটু বলা যায় যে শীতকালে আমাদের এসব দেশে ভিতরে আরামদায়ক অবস্থার জন্য আমাদের গরম প্রয়োজন, গরম বাতাস প্রয়োজন। তো সেক্ষেত্রে ইঞ্জিনের যে কুলিং সিস্টেম আছে, আমরা ইঞ্জিন থেকে অতিরিক্ত তাপ বের করে দেই, সেখানে গরম বাতাস বাইরে বায়ুমণ্ডলে প্রবাহিত হয়। তো সেই গরম বাতাসকে যদি আমরা কোনো সিস্টেমের মধ্য দিয়ে যানবাহনের ভিতরে, যেখানে যাত্রী সাধারণ থাকে, সেখানে যদি আমরা প্রয়োগ করতে পারি, তাহলে এই যানবাহনের ভিতরের অবস্থাটা, পরিবেশটা গরম হবে বা আরামদায়ক অবস্থার সৃষ্টি হবে। যখন অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এর ক্ষেত্রে আর্দ্রতা কমে যায়, তখন নির্ভরটার কিছু পরিমাণ জলীয় বাষ্প শোষণ করে বাতাসকে আর্দ্র করে। এখানে আর্দ্রতা কমে যাওয়ার যদি সম্ভাবনা থাকে, তাহলে সেই ক্ষেত্রে ইভাপোরেটর কিছু জলীয় বাষ্প শোষণ করে সেই পরিবেশকে আর্দ্র করে। এটা জলীয় বাষ্প সংগ্রহের জন্য প্রয়োজনীয় পানি অটোমোবাইলে রক্ষিত
কন্ডেন্সার ড্রেনেজ ট্যাঙ্ক হতে সংগ্রহ করে। তাহলে অটোমোবাইলে এরকম কন্ডেন্সারে যে ড্রেনেজ ট্যাঙ্ক আছে সেখান থেকেই পানিটা নিয়ে পরিবেশটাকে আর্দ্র করতে পারে বা করে। এছাড়াও নিয়ন্ত্রিত বাতাসকে পরিশ্রুত করার জন্য ফিল্টার ব্যবহার করা হয় এবং তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য তাপমাত্রা নিয়ন্ত্রক অবশ্যই ব্যবহার করা হয়। তো বাতাসের তাপমাত্রা তো আমরা নিয়ন্ত্রণ অবশ্যই করব, আরামদায়ক তাপমাত্রা। তদুপরি বাতাসকে পরিশ্রুত করা হয় ফিল্টারের মাধ্যমে, বাতাসে যেন বাইরে কোনো ধুলাবালি, ময়লা আবর্জনা, দূষিত কিছু না আসতে পারে সেই ব্যবস্থাও করা হয়। তাপমাত্রা নিয়ন্ত্রকের মাধ্যমে কক্ষে অর্থাৎ গাড়ির অভ্যন্তরে আরামপ্রদ পরিবেশ বজায় রাখে। তাহলে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করার মাধ্যমে যে তাপমাত্রায় মানুষ আরামদায়ক বোধ করবে সেরকম তাপমাত্রায় বজায় রাখা হয় ভিতরের অবস্থায়। শীতকালে ও গ্রীষ্মকালে গাড়ির অভ্যন্তরে পরিশ্রুত বাতাসের নিশ্চয়তা প্রদান করে। যেমনিভাবে শীতকালে এবং গ্রীষ্মকালে ভিতরে আরামদায়ক তাপমাত্রার বাতাস সরবরাহের নিশ্চয়তা প্রদান করে, তেমনি ভাবে পরিশ্রুত পরিষ্কার বাতাস প্রদানেরও নিশ্চয়তা প্রদান করে। এটা শীতকাল গ্রীষ্মকাল সহ সব ঋতুতেই সমান দক্ষতার সাথে কাজ করতে সক্ষম। তাহলে এয়ার কন্ডিশনিং অবস্থাটা এরকম হবে যে শীতকালে এবং গ্রীষ্মকালে উভয় ঋতুতেই যেন একটা আরামদায়ক তাপমাত্রা বা পরিবেশ বজায় রাখতে পারে যানবাহনের ভিতরে, গাড়ির ভিতরে। অটোমোবাইল এয়ার কন্ডিশনিং পদ্ধতির বিভিন্ন উপাদান সমূহ, অনেক অনেক উপাদান আছে, অংশ পার্টস আছে, তার মধ্যে এগুলো হলো প্রধান অংশ বা এগুলো প্রয়োজনীয় অংশ। কম্প্রেসর, কন্ডেন্সার, রিসিভার ড্রায়ার, এসটিপি ভ্যাকুয়াম ডায়াফ্রাম, সার্ভিস ভালভ, কুলিং ভ্যাকুয়াম সুইচ, ইভাপোরেটর, সাইড গ্লাস, এরকম একটা সিস্টেম দেখানো আছে গাড়ির মধ্যে। বেল্ট দিয়ে এই কম্প্রেসর চলছে, কম্প্রেসর চলে কন্ডেন্সারের মধ্যে দিয়ে এমআইএফ পাস করে। এখানে রিসিভার ড্রায়ার আছে, এটা এক্সপানশন ডিভাইস হয়ে ইভাপোরেটর যায় এবং যথারীতি রেফ্রিজারেশন সিস্টেমে যেভাবে ঠান্ডা করে সেই কার্য পরিচালনা করে। এটা যানবাহনের মধ্যেই এই ব্যবস্থা গড়ে তোলা হয়। এছাড়াও আর যেসব যন্ত্রাংশের কথা উল্লেখ করা হলো, এরকম অনেকগুলো যন্ত্রাংশ প্রয়োজন হয়। এটা মেইন প্রধান যন্ত্রাংশগুলো দেখানো হলো। চেক ভালভ, সাকশন থ্রোটল ভালভ, প্রেসার ইকুয়ালাইজার লাইন, রিলিফ ভালভ, এক্সপানশন ভালভ, ক্যাপিলারি টিউব, সলিনয়েড ভালভ, ম্যাগনেটিক ক্লাস, এয়ার কন্ডিশনিং কন্ট্রোলার, রেডিয়েটর, এগুলো সবই অটোমোবাইল এয়ার কন্ডিশনের অংশ। এই সব প্রয়োজনীয় অংশ গুলো ব্যবহার করে গোটা গাড়ির এয়ার কন্ডিশনিং সিস্টেমটাকে গড়ে তোলা হয়।
আছে। অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এর ডাক্টিং সিস্টেম, কিছু বলছো? হ্যালো, কে? এটা দিয়ে একলা বাসে। হ্যালো, মিউট করো। অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এ ডাক্টিং সিস্টেম, অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এ এই পদ্ধতিতে শীতল এবং গরম বাতাস সিস্টেম থেকে প্যাসেঞ্জার কম্পার্টমেন্টে প্রবাহিত করার জন্য যে মাধ্যম বা পথ ব্যবহার করা হয় তাকে ডাক্ট বলা হয়। মিউট করো সবাই, মিউট করো। হ্যালো, মিউট করো। হ্যালো, এই ডাক্ট কি জিনিস? অর্থাৎ যে লাইনের মধ্য দিয়ে, এটা কার বেল বাজে কার? হ্যালো, বেল বাজে কার? মিউট করতে বলা হচ্ছে, তোমরা কথা শোনো না? কি কথা বুঝতে পারো না? এভাবে ক্লাস নেওয়া সম্ভব হবে না মিউট না করলে। ডাক্ট হলো সেটাই যার মধ্য দিয়ে এয়ার কন্ডিশনিং সিস্টেমের শীতল বাতাস অথবা গরম বাতাস, গ্রীষ্মকালে শীতল বাতাস আবার শীতকালে গরম বাতাস কম্পার্টমেন্ট বা প্যাসেঞ্জারের কম্পার্টমেন্টে প্রবাহিত হয়। যে এলাকায় লোক থাকে সেখানে প্রবাহিত হয়, কি জানি কই রে? তাকে এই ডাক্ট যে বলা 6 হয়। ঘন্টা পর পর হাঁটি, ওটা তো ব্যথার কাজ করছে। ওটা তো কে ব্যথার কাজ কথা বলে? হ্যালো, কে কথা বলে? এটা কে? সুমনকে মিট কর, সুমনদের। মিট করতে বলো, না হলে কিন্তু ক্লাস নেওয়া সম্ভব হবে না এভাবে। চুপচাপ শোনো, প্রশ্ন থাকলে প্রশ্ন করবে। তাহলে ডাক্ট হলো এটা, এটা সাধারণত শীট মেটালের তৈরি, একটা পাইপ লাইনের মতো। এটা হতে পারে বৃত্তাকার, আয়তাকার, বর্গাকার ইত্যাদি আকার সম্মিলিত হতে পারে। অর্থাৎ এর মধ্য দিয়েই শীতল বাতাস অথবা গরম বাতাস যেটা যখন প্রয়োজন এই প্যাসেঞ্জার কম্পার্টমেন্টে এটা প্রবাহিত করা হয়। এই পদ্ধতিতে ডাক্টিং সিস্টেম অনেক কেন্দ্রীয় শীতাতপ নিয়ন্ত্রণ পদ্ধতির মতোই, কিন্তু পার্থক্য হলো অটোমোবাইল এয়ার কন্ডিশন পদ্ধতিতে ডাক্টের দৈর্ঘ্য কম হয়, ডাক্টের সাইজ ছোট হয়। আমরা বড় এয়ার কন্ডিশনিং সিস্টেমে যেখানে কেন্দ্রীয় শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে, সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং ব্যবস্থা আছে, সেখানে এরকম মেশিন এক জায়গায় বসানো থাকে, সেখান থেকে ঠান্ডা বাতাস এইরকম ডাক্ট লাইনের মধ্য দিয়ে যেখানে যেখানে মানুষ বসবাস করে, অফিস আদালত ঘর বাড়ি, সেখানে নেওয়ার ব্যবস্থা করা হয়। অর্থাৎ একটা বড় মেশিন থেকেই ঠান্ডা বাতাস বিভিন্ন জায়গায় প্রয়োজন যেখানে যেখানে সেখানে নেওয়া হয়। তো এই ক্ষেত্রে অটোমোবাইলের ক্ষেত্রেও এইরকমই, কিন্তু অটোমোবাইল যেহেতু অল্প পরিসরে অল্প পরিমাণ জায়গা, অল্প পরিমাণ শীতল বা গরম দরকার, সেহেতু ডাক্ট লাইনের আকার আকৃতি ছোট হয়, দৈর্ঘ্য ছোট হয়, কিন্তু পদ্ধতি একই রকম। গরম বাতাস বা ঠান্ডা বাতাস প্যাসেঞ্জার কম্পার্টমেন্টে সরবরাহ করার ব্যবস্থা থাকে একই পদ্ধতিতে। এই পদ্ধতিতে সাধারণত আয়তাকার ও গোলাকার উভয় পিএসসি প্রকার থেকে আসছো? ডাক্ট ব্যবহৃত হয়। হ্যালো, কথা আচ্ছা, বলবেন না? তোমার মিউট করো। হ্যালো, কথা বলবে না, মিউট করো, শুনে যাও। হ্যাঁ, হ্যালো, কে এটা? কে? তাহলে আমি আগে বলেছি যে ডাক্টের আকৃতি কেমন হবে। এটা আয়তাকার হতে পারে, গোলাকার হতে পারে, বর্গাকার হতে পারে, যেটা যেরকম যেখানে সুবিধা সেরকম হতে পারে। দৈর্ঘ্যের যেখানে যেরকম দৈর্ঘ্য প্রয়োজন সেরকম হতে হবে। ডাক্ট সমূহ কুলিং বা হিটিং উভয় ক্ষেত্রেই মেটাল অথবা প্লাস্টিক দ্বারা তৈরি করা হয়। এটা বড় বড় ক্ষেত্রে মেটাল দিয়ে তৈরি করা হয়, শীট মেটাল দিয়ে। তবে ছোট জায়গায় অটোমোবাইলের ক্ষেত্রে অল্প ক্ষেত্রে প্লাস্টিক দ্বারা নির্মিত ডাক্টও ব্যবহৃত হয়।
অটোমোবাইল এয়ার কন্ডিশনিং পদ্ধতিতে ডাক্টিং সিস্টেম নিম্নলিখিত অংশ নিয়ে গঠিত: ফ্রেশ এয়ার ইনলেট, রিটার্ন এয়ার ইনলেট, ইভাপোরেটর হাউজিং, ড্রেন প্যান এবং ড্রেন কানেকশন, প্লেনাম চেম্বার। এখান থেকে এটা নির্ধারিত বোঝা যাচ্ছে নির্দিষ্ট করে যে ফ্রেশ এয়ার ইনলেট হবে, অর্থাৎ কম্পার্টমেন্ট চেম্বারে ফ্রেশ যে এয়ার, পরিশ্রুত এবং কন্ডিশনকৃত বাতাস সেটা সরবরাহের ব্যবস্থা থাকবে। আবার এখান থেকে বাতাস রিটার্ন হওয়ারও ব্যবস্থা থাকবে। এছাড়াও ইভাপোরেটর হাউজিং, ইভাপোরেটরটা যে জায়গায় থাকে সেটা একটা মধ্যে ইভাপোরেটর হাউজিং বলা হচ্ছে। এর সঙ্গে এইসব কানেকশন, ড্রেন প্যান, ড্রেন কানেকশন, সেখান থেকে যদি ঘনীভূত কোনো তরল সৃষ্টি হয়, অর্থাৎ বাতাস ঘনীভূত হয় তরলের সৃষ্টি হয়, সেটা ড্রেন করার জন্য আলাদা আলাদা প্যান বা ট্রে থাকে এবং এটা লাইন কানেকশন আলাদা থাকে, ইত্যাদি ইত্যাদি অংশগুলো। নিয়ন্ত্রিত বাতাসের আউটলেট, অর্থাৎ যে বাতাস নিয়ন্ত্রিত করা হলো সেটার আউটলেট, সেটা কোন দিক দিয়ে বের হবে, সে নির্ধারিত টেম্পারেচার যুক্ত বাতাস কোন দিক দিয়ে বের হবে, সেগুলো হলো ডিফ্রস্ট আউটলেট, ডি আইস আউটলেট, গ্রিলস, এই অংশগুলো। ড্যাম্পার, ম্যানুয়াল বা হস্তচালিত অথবা পাওয়ার অপারেটেড ড্যাম্পার, অর্থাৎ আমরা অটোমোবাইলে যে দেখি যে ঠান্ডা বাতাসটা কোন দিকে যাচ্ছে, সেটা মানুষের শরীরে লাগবে বা উপরে বা নিচে এরকম ড্যাম্পার থাকে, সেগুলোকে উপরে নিচে করে এটা বাতাসের গতিপথটা পরিবর্তন করা যেতে পারে। অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এর ডাক্টিং সমূহের বৈশিষ্ট্য, কি বৈশিষ্ট্য হওয়া উচিত বা কি রকম গুণাগুণ হওয়া উচিত? নিয়ন্ত্রিত স্থানে কম শব্দে নির্দিষ্ট পরিমাণ নিয়ন্ত্রিত বাতাস পৌঁছানোর ক্ষমতা বা সামর্থ্য। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে ডাক্ট সিস্টেমটা এমন হবে, নিয়ন্ত্রিত স্থানে কম শব্দে, যাতে শব্দ কম হয় এবং প্রয়োজনীয় পরিমাণ বাতাস সরবরাহ করতে সমর্থ হয়। নির্দিষ্ট পরিমাণ ফেরত বাতাস নেওয়ার সামর্থ্য, ফেরত যে বাতাস আসবে সেটার মতো নেওয়ার মতো সামর্থ্য, ক্ষমতা, আয়তন বা ভলিউম এরকম থাকতে হবে। অল্প খরচে ডাক্ট তৈরি, স্থাপন এবং সরবরাহ ও ফেরত বাতাসের ভারসাম্য রক্ষা করার সামর্থ্য। অল্প খরচে ডাক্ট তৈরি, ডাক্ট এমন মেটালের তৈরি হবে, এমন পদার্থের, যাতে খরচ কম হয় তৈরি করতে, স্থাপন করতে এটা কম খরচ লাগে যাতে। সরবরাহ ও ফেরত বাতাসের ভারসাম্য, একদিক থেকে কন্ডিশনড এয়ার সরবরাহ করা হবে আর একদিকে ফেরত বাতাস নেওয়া হবে, এই দুটার মধ্যে যেন ভারসাম্য থাকে। সহজ রক্ষণাবেক্ষণ ব্যবস্থার সামর্থ্য, এটা রক্ষণাবেক্ষণ যেন সহজে কম খরচে করা যায়। অগ্নি নিরোধক সামর্থ্য থাকতে হবে, এটা যেন অগ্নি নিরোধক পদার্থের হয়, অর্থাৎ অল্প কারণে যে কোনো কারণে এর মধ্যে আগুন লেগে না যায়। কার এয়ার কন্ডিশনিং এর বায়ু বিতরণ পদ্ধতি, বাতাস বিতরণের জন্য কার এয়ার কন্ডিশনের 5টি ডোর নিয়ন্ত্রক ব্যবহার হয়ে থাকে। 5টা ডোর, ওই আগে কিছু বলা হয়েছিল, এয়ার ইনলেট ডোর, টেম্পারেচার ডোর, আপার মোড ডোর, লোয়ার মোড ডোর, হিটার, ডিফ্রস্টার ডোর। এইরকম বাতাস নিয়ন্ত্রণের জন্য এই ডোর বা দরজা সমূহ ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, তাহলে আমরা কি কি পড়লাম এ পর্যন্ত? আমরা প্রথম থেকে যদি দেখি কি কি পড়লাম, অটোমোবাইলে এয়ার কন্ডিশনিং এর উদ্দেশ্য, এই তো। জি স্যার।
এটা পড়লাম কি উদ্দেশ্যে আমরা এয়ার কন্ডিশনিং ব্যবস্থা ব্যবহার করছি। উদ্দেশ্য একটাই যে অটোমোবাইলে যারা ভ্রমণ করবে অথবা যদি ব্যাপকভাবে ধরা যায় এখানে যদি কোনো মালামাল যন্ত্রপাতিও বা পদার্থ পরিবহন করা হয় সেটা যেন নির্দিষ্ট তাপমাত্রায় পরিবহন করা সম্ভব হয়। তো আমরা যদি যাত্রী সাধারণের কথা ধরি অথবা গাড়ির ভিতরে যারা থাকবে তার একটা আরামদায়ক অবস্থা গ্রীষ্মকালে অথবা শীতকালে যেন কোনো অস্বস্তিকর কষ্টকর অবস্থার সৃষ্টি না হয়। অর্থাৎ গ্রীষ্মকালে সেখানে তাপমাত্রা কমিয়ে ঠান্ডা বাতাস সরবরাহ করা হবে, আবার পক্ষান্তরে শীতকালেও বাতাসের তাপমাত্রা বৃদ্ধি করে গরম বাতাস সরবরাহ করা হবে। অর্থাৎ সব ঋতুতেই একটা আরামদায়ক অবস্থা ব্যবস্থা যাতে করা যায় সেটাই হলো অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এর উদ্দেশ্য। এই এখানে আরো বলা হচ্ছে যে প্রয়োজনে শীতকালে যে হিটিং এর জন্য যে গরম বাতাস দরকার সেটা ইঞ্জিনের কুলিং সিস্টেম থেকেই যে বাতাস প্রবাহিত হয় গরম বাতাস সেটা নিয়ে এই হিটিং এর কাজটা সম্পন্ন করা যেতে পারে। এখানে আরো কিছু ব্যাপার আছে, আর্দ্রতার ব্যাপার আছে। আর্দ্রতা কমে গেলে এটা কিছু পানি এই যে ড্রেনেজ ট্যাঙ্ক থাকে, কন্ডেন্সারের ড্রেনেজ ট্যাঙ্ক থেকে কিছু পানি ইভাপোরেটর নিয়ে গ্রহণ করে আর্দ্রতাটা বজায় রাখে। এটা আরো কি করে, পরিশ্রিত ফিল্টারিং এয়ার বাতাস সরবরাহ করে কম্পার্টমেন্ট চেম্বারে, যাত্রী কম্পার্টমেন্টে, সেখানে পরিশ্রিত বাতাস, শুধু টেম্পারেচার নিয়ন্ত্রণ না, এটার মধ্যে যেন অন্য কোনো ধুলাবালি ইত্যাদিও না প্রবেশ করে, যার ফলে গাড়ির মধ্যে একটা আরামপ্রদ পরিবেশ বজায় রাখে। এটা গ্রীষ্মকাল শীতকাল সব ঋতুতে পরিশ্রিত বাতাস সরবরাহ করে আর সব ঋতুতে সমান দক্ষতার সাথে কাজ করে। অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এর যে উপাদানগুলো, অনেকগুলো উপাদান ব্যবহার করা হয় তার মধ্যে প্রধান প্রধান এগুলো, এবং এটা রেফ্রিজারেশন সিস্টেম যেভাবে যে মূলনীতিতে কাজ করে সেভাবেই কাজ করে। আনুষঙ্গিক কিছু যন্ত্রের মাধ্যমে এটার তাপমাত্রা, আর্দ্রতা, পরিচ্ছন্নতা ইত্যাদি বজায় রেখে ডাক্টের মাধ্যমে যাত্রী কম্পার্টমেন্টে যেখানে যেখানে আরামদায়ক অবস্থার বাতাস প্রয়োজন সেখানে সেখানে সরবরাহ করার ব্যবস্থা করা হয়। একটা অটোমোবাইলের সাধারণত কম্প্রেসরটা ইঞ্জিন দ্বারাই চালিত হয় এবং এর আনুষঙ্গিক যন্ত্রগুলো ইঞ্জিন দ্বারা চালিত হয়, এবং এই ইঞ্জিনের, অটোমোবাইলের ইঞ্জিনের শক্তিকেই মূল শক্তি হিসাবে কাজে লাগিয়ে আনুষঙ্গিক সব কাজ করা হয়। আরো যন্ত্রাংশগুলো, এগুলো রেফ্রিজারেশন সিস্টেমের যন্ত্রাংশ, উপরন্ত অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এর জন্য প্রয়োজন। ডাক্ট সিস্টেম বলা হলো, ডাক্ট হলো যে পথে গরম বাতাস বা ঠান্ডা বাতাস প্রয়োজনীয় জায়গায় সরবরাহ হবে সেটা ডাক্ট সিস্টেম। এটা সাধারণত শীট মেটালের তৈরি হয়ে থাকে, ছোট জায়গায় অল্প জায়গার জন্য বা যেখানে অতিরিক্ত হিট নয় সেরকম জায়গাতে প্লাস্টিকের ডাক্ট সিস্টেমও ব্যবহার করা হয়। এটা বিভিন্ন আকৃতির হতে পারে, গোলাকার, বর্গাকার, আয়তাকার, ত্রিকোণাকার ইত্যাদি প্রয়োজনে হতে পারে। আরো কতগুলো বৈশিষ্ট্য, কতগুলো লাইন নিয়ে তৈরি, আর এর বৈশিষ্ট্য কি, এর আগেই বলা হলো বৈশিষ্ট্যগুলো হলো এমন তৈরি হবে যেটার খরচ কম হবে, এটা সহজে তৈরি করা যাবে, এটা স্থাপন করা যাবে, সহজে সরবরাহ করা যাবে, সহজে এটার রক্ষণাবেক্ষণ মেরামত করা যাবে, এটা অগ্নি নিরোধক হবে, এটার
শব্দ কম হবে, এইগুলা বৈশিষ্ট্য অবশ্যই ডাক সিস্টেমের থাকতে হবে। মূল কয়েকটা ডোরের মাধ্যমে এই বাতাস বিতরণ হয়ে থাকে। এখন বলো, আর কোনো প্রশ্ন থাকলে বলো, আর বাড়ির কাজের জন্য প্রশ্ন লিখে নাও। হ্যালো, স্যার স্ক্রিনটা আবার দেখেন একটু, কোনটা? ধারাবাহিক প্রশ্ন গুলান ওই স্ক্রিনটা। এটা মনে হয় লেখা হয় না সম্ভবত প্রশ্ন, এটা আগের প্রশ্নই। আমি এমনি বলতেছি, প্রশ্ন লিখে নাও। অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এর উদ্দেশ্য কি? অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এর উদ্দেশ্য কি? এটা লেখা হয়েছে? জি স্যার। আচ্ছা, 2 নম্বর লেখো, অটোমোবাইল এয়ার কন্ডিশন পদ্ধতির উপাদান সমূহের নাম লেখো। অটোমোবাইল এয়ার কন্ডিশনিং পদ্ধতির উপাদান সমূহের নাম লেখো। তারপরে 3 নম্বর লাগবে, এয়ার কন্ডিশনিং এ ডাক্ট সিস্টেম বলতে কি বোঝায়? অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এ ডাক্ট সিস্টেম বলতে কি বোঝায়? বিস্তারিত লিখবে। আচ্ছা, এরপরে 4 নম্বর লেখো, অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এ ডাক্টিং সিস্টেম সমূহের বৈশিষ্ট্যগুলি কি কি? 4 নম্বরে লেখো, অটোমোবাইল এয়ার কন্ডিশনিং এর ডাক্টিং সিস্টেম সমূহের বৈশিষ্ট্যগুলি কি কি? এই 4টা প্রশ্ন সেশনাল লিখবে। ঠিক আছে, এখন কোনো প্রশ্ন থাকলে বলো। স্যার 3 নম্বরটা বলেন। 3 নম্বর প্রশ্নটা, 3 নম্বরটা, জি স্যার। অটোমোবাইল এয়ার কন্ডিশনিং সিস্টেমে ডাক্ট সিস্টেম বলতে কি বোঝায়? এই যে ডাক্ট সিস্টেম বা ডাক্টিং সিস্টেম বলতে কি বোঝায়, এগুলো লিখবা কিন্তু একটু বিস্তারিত করে ডাক্টিং সিস্টেম সম্পর্কে। যে ডাক্টিং সিস্টেম কি, এটা কি কাজ করে, এটা আসলে দৈর্ঘ্য প্রস্থ কিরকম হয়ে থাকে, এটা কতটুকু হয়ে থাকে বা কিসের কিসের তৈরি হয়ে থাকে, এগুলো কথা লিখবে মতে। এই, ঠিক আছে, ঠিক আছে না? আর কোনো প্রশ্ন? প্রশ্ন আছে কোনো? নাই? আচ্ছা, ঠিক আছে।